কিছুদিন আগে এই গরমের মধ্যে লোডশেডিং এর এত বাজে অবস্থা ছিল যে সবারই অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে গিয়েছিল। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু চিন্তা করেছিলাম যে একটি চার্জিং ফ্যানের প্রয়োজন রয়েছে, কিন্তু সেই সময় এই চার্জিং ফ্যানগুলোর প্রাইস এতটা বেড়ে গিয়েছিল যে আমাদের মতো বেশিরভাগ মানুষেরই ক্ষেত্রে সেই চার্জিং ফ্যান কেনার মতো কোনো ওয়ে ছিল না। কিন্তু বর্তমানে কিন্তু লোডশেডিং একেবারে কমে গিয়েছে এবং ফ্যানের যে প্রাইসগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কমা শুরু করে দিয়েছে। তো আপনারা যদি কেউ চার্জিং ফ্যান কিনতে চান তাহলে এটাই কিন্তু বেস্ট সময় কেনার জন্য। তো আজকের ভিডিওতে আমরা এমনই একটি চার্জিং ফ্যান নিয়ে কথা বলবো যেটা আনবক্সিং ভিডিও এবং যে পজিটিভ নেগেটিভ দিকগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই ফ্যানটি হয়তো আপনারা বেশিরভাগ মানুষই দেখেছেন, এটা হলো গিয়ে জিসুলাইফের একটি ফ্যান এবং বেশিরভাগ মানুষই হয়তো এমন ইমেজ দেখেছেন যেখানে লেখা রয়েছে যে এক চার্জে 20 ঘন্টা চলবে। তো আদৌ কি এই ফ্যানটি এক চার্জে 20 ঘন্টা চলবে নাকি না, এটাও আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো আর দেরি না করে লেটস গেট স্টার্টেড। তো গাইস, এই হলো মূলত কি আমাদের ফ্যানের বক্স এবং এটার যে মডেল রয়েছে সেটা হলো গিয়ে JISULIFE FA17। তো এটাকে আমরা খুলে নেই। তো এটার যে আনবক্সিং এর যে বক্সটা রয়েছে সেটা কিন্তু মোটামুটি আমার কাছে প্রিমিয়ামই লেগেছে, একেবারে যে চিপ লো কোয়ালিটির বক্সগুলো থাকে সেরকম না। তো খোলার পর সর্বপ্রথম আপনারা যেটা পাবেন সেটা হলো গিয়ে একটি ম্যানুয়াল, যেটা কোনো কাজের না। এরপর এখানে আপনারা কিছু হলো গিয়ে এটার অ্যাক্সেসরিজ পাবেন। সর্বপ্রথম যেটা রয়েছে এখানে সেটা হলো গিয়া একটি রিমোট এবং একটি হুক। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফ্যানের জন্য, ফ্যানকে কন্ট্রোল করার জন্য একটি রিমোট রয়েছে এবং একটি হুক রয়েছে যার মাধ্যমে আমরা আমাদের যে ফ্যান রয়েছে সেটাকে যে কোনো জায়গায় আমরা ঝুলাতে পারবো। তো এখানে আমরা হলো গিয়ে এটাকে পাশে রেখে দিই এবং রিমোটটাকে আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দেই। এই রিমোটটার জন্য কিন্তু একটি ব্যাটারির প্রয়োজন হবে, যেটা আপনারা বক্সের মধ্যেই পেয়ে যাবেন। তো ব্যাটারিটা আমার অলরেডি ইনক্লুড করা রয়েছে, বাটন ব্যাটারি, মানে ঘড়ির যে ব্যাটারিগুলো রয়েছে সেই টাইপের ব্যাটারি। তো এরপর যেটা রয়েছে এখানে সেটা হলো একটি ছোট ডেস্কটপ ট্রাইপড। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো একটি ছোট ডেস্কটপ ট্রাইপড। এটার মাধ্যমে আপনারা যে কোনো ডেস্কটপে আপনাদের যে ফ্যানটি রয়েছে সেটাকে বসিয়ে ব্যবহার করতে পারবেন। এরপর যেটা রয়েছে সেটা হলো একটি পাওয়ার কর্ড। তো এটা মোটামুটি একটি ভালো লেভেলের পাওয়ার কর্ড, কিন্তু এই পাওয়ার কর্ডে একটু সমস্যা রয়েছে যেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এটা মূলত পাওয়ার কর্ড এবং এটা যদি আপনারা খোলেন তাহলে দেখতে পাবেন এটার মধ্যে আপনারা টোটাল 2টি কেবল পাবেন। তো এটা হলো মূলত পাওয়ার কর্ডটা এবং এটার সাথে অলরেডি কেবল রয়েছে, এটা দিয়ে আপনারা চাইলে চার্জ দিতে পারবেন। কিন্তু এর পাশাপাশি একটি আপনারা এক্সটেনশন কেবল পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনাদের যদি বড় তার বা দূরে কোনো জায়গায় আপনাদের যে মাল্টিপ্লাগ রয়েছে সেটা থাকে তাহলে এটার মাধ্যমে আপনারা তারটাকে একটু বড় করে নিতে পারবেন। এরপর আপনারা যদি আপনাদের যে ফোমটি রয়েছে এটা যদি উঠায় তাহলে আপনারা মূলত যে প্রোডাক্টটি রয়েছে ফ্যানটা সেটা আপনারা দেখতে পারবেন। এ হলো মূলত আমাদের জিসুলাইফের FA17, যেটার মধ্যে ফ্যান প্লাস লাইট দুইটাই রয়েছে। এটার মধ্যে আপনারা এখানে যদি দেখেন তাহলে 2টি বাটনও রয়েছে, মানে আমরা যদি চাই রিমোট দিয়ে আমরা তো এটাকে ব্যবহার করতে পারবো। এর পাশাপাশি এখানে একটি লাইটের এবং একটি ফ্যানের বাটন রয়েছে, যেটার মাধ্যমে আপনারা এই বাটনের মাধ্যমেও এই ফ্যানটিকে কন্ট্রোল করতে পারবেন। তো যদি আপনারা চান তাহলে লাইট আপনারা জ্বালাতে নিভাতে পারবেন এই বাটনের মাধ্যমে এবং ফ্যানও আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা ফ্যানটা অন করে দিলাম, আপাতত এটাকে আবার অফ করে দিলাম। এর পাশাপাশি এই ফ্যানের সাথে আপনারা আরও একটি জিনিস পাবেন, এই বক্সের সাথে আপনারা একটি স্ট্যান্ড পাবেন, যেটার মাধ্যমে আপনারা যদি চান তাহলে স্ট্যান্ডেও বসিয়ে এই ফ্যানটিকে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু কোনো ভালো কোয়ালিটির স্ট্যান্ড না, মানে যে ট্রাইপড রয়েছে এটা কিন্তু কোনো ভালো কোয়ালিটির ট্রাইপড না, এটা একেবারে লোকাল। আপনার রিং লাইট, লোকাল যে 500-600 টাকা দামের রিং লাইট রয়েছে সেটার সাথে যে ধরনের ট্রাইপড বা কি বলে স্ট্যান্ডগুলো দেয় এটা ওই টাইপের স্ট্যান্ড, এটা কোনো আলাদা স্ট্যান্ড না। আপনারা হয়তোবা অনলাইনে যদি এটা পারচেস করতে জানেন এই ফ্যানটি তাহলে আপনারা হয়তোবা 2টা ভার্সন দেখতে পারবেন, হয়তোবা একটা থেকে আরেকটার প্রাইস 200-300 টাকা কমও দেখতে পারবেন। আপনারা যদি 200 থেকে 300 টাকার কমেরটা অর্ডার করেন তাহলে আপনারা কিন্তু এই স্ট্যান্ডটা পাবেন না, কেননা এটা কিন্তু আলাদাভাবে আসে, এটা কিন্তু বক্সের ভিতর ইনক্লুড থাকে না। তো আপনারা যদি এটা সহ নিতে চান তাহলে অবভিয়াসলি অনলাইন অর্ডার করলে 200 থেকে 300 টাকা যেটার প্রাইস বেশি থাকবে সেটাই অর্ডার করবেন, অথবা আগে ওই ওয়েবসাইটের যে অ্যাডমিন বা সাপোর্ট রয়েছে সেখানে কথা বলে নেবেন। তো এখন আমরা এটাকে মূলত সেট করে নিই, সেট করার পর আপনাদের দেখাই মূলত এটার যে ফিচারগুলো রয়েছে সেগুলো। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা আমাদের ফ্যানটিকে সেট করে ফেলেছি এবং এই যে রিমোট দিয়ে আমরা এখন আমাদের যে ফ্যান রয়েছে এটাকে কন্ট্রোল করব।
তো দেখতে পাচ্ছেন এখন ফ্যানটাকে যদি আমরা অন করতে চাই তাহলে আমাদের সর্বপ্রথম পাওয়ার বাটনে প্রেস করতে হবে, এবং এটা হলো পাওয়ার বাটন। এটাতে আমরা যদি প্রেস করি তাহলে দেখতে পারবেন ফ্যানটি অন হয়ে গিয়েছে, এবং এটা এখন মূলত লেভেল 1-এ চলছে। এটাতে টোটাল 3টা লেভেল রয়েছে এবং একটি স্পেশাল মোড রয়েছে, যেখানে আমি যদি ওই স্পেশাল মোডটা অন করি তাহলে ফ্যানের পাওয়ার অটোমেটিক বাড়বে কমবে, মানে ফ্যান একবার বেড়ে যাবে, ফুল স্পিডে বাতাস দিবে, আবার কমে যাবে। তো সবগুলো আমি পরপর দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আমরা যদি লেভেল 2-তে যাই তাহলে দেখতে পাবেন এটা হলো মূলত লেভেল 2, এবং হয়তো আপনারা হালকা নয়েজও ফেস করতে পারবেন। এটা মূলত সাইলেন্ট ফ্যান, নয়েজ কিন্তু তুলনামূলকভাবে অনেক কম আসে, কিন্তু বাতাসও কিন্তু তেমন একটা না। তো লেভেল 3-তে আমরা যদি দেই, এখন আমাদের যে ফ্যানটা রয়েছে এটা লেভেল 3-তে আছে এবং মোটামুটি একটু সাউন্ড করছে। তো আপনারা হয়তো বা মাইক্রোফোনের মাধ্যমে শুনতে পাচ্ছেন যে নয়েজটা রয়েছে সেটা। এবং আবার যদি আমরা প্রেস করি তাহলে এখন আমাদের ফ্যানটা ওই স্পেশাল মোডে চলে গিয়েছে, যেটার মাধ্যমে একবার বাড়বে একবার কমবে, মানে স্পিড বেড়ে যাবে আবার কমে যাবে। আপনারা হয়তো বা দেখলে বুঝতে পারবেন। এরপর আবার যদি আমরা এটাকে অফ করতে যাই তাহলে অফ বাটনে প্রেস করলে এটা অফ হয়ে যাবে। এবং এখন যদি আমরা লাইটটাকে অন করতে চাই তাহলে আমাদের এই বাটনটি প্রেস করতে হবে। এখানে লাইটের জন্য একটি বাটন রয়েছে, লাইটের পাওয়ার কমানোর জন্য একটি বাটন এবং বাড়ানোর জন্য একটি বাটন। সাপোজ আমরা যদি লাইট অন করতে চাই তাহলে এটা আমরা প্রেস করব, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলে উঠেছে। এবং আবার যদি প্রেস করি তাহলে এটার আরেকটি মোড রয়েছে, রেড বা ওয়ার্ম টাইপের একটু, সেটা অন হবে। আবার প্রেস করলে আবার হোয়াইট হয়ে যাবে, এবং আবার যদি প্রেস করি তাহলে অফ হয়ে যাবে। আর যদি আমি অন থাকা অবস্থায় লাইটের যে পাওয়ার রয়েছে সেটা বাড়াতে কমাতে চাই তাহলে আমি সেটাও করতে পারবো। এটা হলো একেবারে কম, মানে একেবারে 0 যে লেভেল রয়েছে সেটা, এবং আমরা এটাকে যদি বাড়াতে চাই তাহলে বাড়াতেও পারবো। এবং এখানে আরও একটি স্পেশাল বাটন রয়েছে, আমরা যদি চাই তাহলে এটাতে টাইমার সেট করে দিতে পারবো, যে নির্দিষ্ট পরিমাণ টাইম যখন শেষ হয়ে যাবে তখন অটোমেটিক এই ফ্যানটি অফ হয়ে যাবে। তো গাইস, এখন মূলত আসি এই ফ্যানটির যে পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো রয়েছে সেগুলো সম্পর্কে। এই ফ্যানটিকে আদৌ আপনাদের নেওয়া উচিত নাকি না? তো সর্বপ্রথম আপনাদের মনে যে প্রশ্নটি রয়েছে সেটা হলো এই ফ্যানটিকে আদৌ 20 ঘন্টা ব্যাকআপ দেয় নাকি না। তো এই ফ্যানটির মধ্যে যে ব্যাটারি রয়েছে সেটা হলো 12,000 mAh এর, যেটা মোটেও কম না, মোটামুটি ভালো অ্যামাউন্টেরই। এবং আপনারা যদি বলেন যে 20 ঘন্টা এটা ব্যাটারি ব্যাকআপ দেয় কি না, তো আমি বলবো যে এক হিসাবে দেয়, মানে 20 ঘন্টা না, অলমোস্ট 17 থেকে 18 ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন। কিন্তু সমস্যা রয়েছে, সেটা হলো আপনারা যদি লেভেল 1-এ ফ্যানটিকে ব্যবহার করেন তাহলে আপনারা 17 থেকে 18 ঘন্টা ব্যাকআপ পাবেন। কিন্তু লেভেল 1-এ যদি আপনারা ফ্যান ব্যবহার করেন তাহলে আপনারা কিন্তু বাতাস পাবেন না। মানে আপনারা যদি মোটামুটি একটু ডিস্টেন্সে থাকেন তাহলে আপনারা কোনো প্রকার বাতাস পাবেন না, একবারে ফ্যানের কাছে গিয়ে আপনাদের বসতে বা দাঁড়াতে হবে, তাহলে আপনারা লেভেল 1-এর যে বাতাস রয়েছে সেটা পাবেন। এবং আপনারা যদি লেভেল 3-তে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা 20 ঘন্টা, 19 ঘন্টা, 18 ঘন্টা তো দূরের কথা, 10 ঘন্টাও ব্যাকআপ পাবেন না। লেভেল 3-তে যদি ফুল স্পিডে ব্যবহার করেন তাহলে আপনারা হয়তো বা 5 থেকে 6 ঘন্টার মতো আপনারা ব্যাকআপ পাবেন। এবং ওইটাও মূলত আপনারা একবারে কাছাকাছি থাকলে আপনারা বাতাসটা পাবেন। একটু যদি বেশি দূরে চলে যান, যেমন আমরা নর্মালি টেবিল ফ্যানগুলো যতটুকু ডিস্টেন্সে ব্যবহার করি ওই ডিস্টেন্সে কিন্তু আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন না। এটা মূলত আপনার হলো 3 থেকে 4 ফিট ডিস্টেন্সের মধ্যে আপনাদের ব্যবহার করতে হবে, তাহলে আপনারা বাতাসটা পাবেন, এছাড়া আপনারা বাতাস পাবেন না। তো এখন মূলত আপনাদের জন্য আমার মতামত যেটা, সেটা হলো আপনারা যদি শুধুমাত্র বাতাসের জন্য কোনো ফ্যান খুঁজেন তাহলে আমি আপনাদের বলে দিব যে এটা আপনাদের নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার চোখ বন্ধ করে ডিফেন্ডারের যে ফ্যানগুলো রয়েছে, যেগুলো টেবিল ফ্যান, সেম এই প্রাইসে এখন বর্তমানে 4 থেকে 4,500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাট আপনারা যদি আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং আপনারা হলো এমন কোনো ফ্যান চাচ্ছেন যেটাতে হলো সাউন্ড কম হবে, তাহলে আপনারা এই ফ্যানটি নিতে পারেন। এই ফ্যানে আপনারা হলো মোটামুটি যে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের ফ্যান অফ রেখে যতটুকু বাতাস এবং যতটুকু নয়েজ আলা ফ্যানের প্রয়োজন এটা কিন্তু এটা দিয়ে আপনারা কভার করতে পারবেন। মানে আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েট করেন তখন আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি এটা যে রিং লাইটটা রয়েছে সেটাও আপনারা কন্টেন্ট ক্রিয়েটের জন্য ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনারা যদি পার্সোনালি বাতাসের জন্য ব্যবহার করতে চান তাহলে এটা মোটেও ভালো হবে না, কেননা এটা থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে বাতাস পাবেনই না। আপনারা যদি কেনার পর হতাশাই হবেন যে 4,000 টাকা দিয়ে এটা কি কিনলাম যেটার মধ্যে একেবারে বাতাস নেই। এবং এটার মধ্যে আরেকটি সুবিধা রয়েছে, সেটা হলো আপনাদের যে লাইট রয়েছে সেটা আপনাদের যদি কারেন্ট চলে যায় আপনারা বাতাস তো পাবেন, সাথে সাথে আপনারা লাইটেরও কিন্তু ফিচারটা পেয়ে যাচ্ছেন এখানে। মানে কারেন্ট গেলে অন্ধকারেও থাকতে হবে না, আপনাদের এক্সট্রা কোনো চার্জ লাইট বা মোমবাতি, এখন তো মোমবাতি নাই, সবার চার্জ লাইট বা ফোনের টর্চ লাইটই সবাই ব্যবহার করেন, সেটারও প্রয়োজন নেই। আপনারা যদি চান তাহলে লাইটটা জ্বালিয়ে রাখতে পারেন এবং ফ্যানটাও আপনারা ব্যবহার করতে পারেন।
তো এখান থেকে কিন্তু এটা থেকে একটু বেনিফিট আপনারা পাচ্ছেন। এর পাশাপাশি এটা যে স্ট্যান্ডটা দিয়েছে এটা আমার কাছে একেবারে বাজে মনে হয়েছে, মানে যে স্ট্যান্ডটা দিয়েছে একেবারে লো কোয়ালিটির। তারা যদি চাইতো একটু ভালো মানের একটি ট্রাইপড দিতে পারতো, যেগুলোর দাম মোটামুটি 1000-1200 টাকা, এরকম একটি ট্রাইপড তারা চাইলে দিতে পারতো, কিন্তু না, তারা একেবারে লোকাল একটি স্ট্যান্ড দিয়েছে যেটাতে রাখতেই ভয় করে যে কখন না জানি পড়ে যায়। এর পাশাপাশি তারা যে ছোট্ট একটি আর কি টেবিল মাউন্ট দিয়েছে, যেটার মাধ্যমে টেবিলে আমরা এই ফ্যানটিকে বসিয়ে ব্যবহার করতে পারবো, সেটাও কিন্তু অনেকটা দুর্বল। মানে এক কথায় এটার সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ তো দিয়েছে কিন্তু একটাও কোয়ালিটিফুল না। তো আমি যখন হলো গিয়ে টেবিলে বসানো ট্রাই করলাম, বেশিরভাগ সময় আমার মনে হয়েছে যে ফ্যানটা মনে হয় পড়ে যাবে, একবার পড়তেও নিয়েছিল। তো ওই স্ট্যান্ডটাও একেবারে ফালতু, এই স্ট্যান্ডটাও একেবারে ফালতু, কিন্তু ঝুলানোর জন্য যে হুকটা দিয়েছে এটা পুরোপুরি পারফেক্ট, যে কোনো জায়গায় আপনারা ঝুলাতে পারবেন। কিন্তু এখানেও একটা সমস্যা রয়েছে, যদি আপনারা একটু উপরে ঝুলান তাহলে কিন্তু আপনাদের গায়ে বাতাস লাগবে না। তো বেসিক্যালি আপনারা যদি দেখেন তাহলে আমি যদি আমার মতামত বলি, তাহলে এই ফ্যানের সাথে যে এতগুলো অ্যাক্সেসরিজ দিয়েছে এগুলো না দিয়ে জিসুলাইফের উচিত ছিল যে ফ্যানটাকে আরেকটু বেটার করা, মানে ফ্যানের ব্লেডগুলো আরেকটু বড় দিতে পারতো, বাতাসটা আরেকটু বেশি দিতে পারতো, এবং ব্যাটারি যে এমএএইচটা রয়েছে সেটা আরেকটু বাড়িয়ে দিতে পারতো। অযথায় এতগুলো অ্যাক্সেসরিজ দিয়েছে যেগুলো কোনো কাজেরই না, একেবারে লো কোয়ালিটি, চিপ কোয়ালিটি, যেগুলো ব্যবহার করাটাই একেবারে মুশকিল। তো আমি আপনাদের একটাই জাস্ট সাজেশন দিব, আপনারা যদি বাতাসের জন্য ফ্যান নিতে চান যে কারেন্ট গেলে আপনারা শুধুমাত্র ব্যবহার করবেন, তাহলে আপনারা ডিফেন্ডারের ফ্যানগুলো নেন, অথবা হ্যান্ড ফ্যান, অন্যান্য অনেক ফ্যান রয়েছে, মানে শাওমিরও একটা ফ্যান রয়েছে, শাওমি কি যেন নাম, ওইটাও আপনারা নিতে পারেন, ওই ফ্যানগুলো নিতে পারেন, শাওমিরও ভালো ভালো ফ্যান রয়েছে, এবং জিসুলাইফেরও অন্যান্য আরও কিছু মডেল রয়েছে, সেগুলো আপনারা নিতে পারেন যদি আপনারা বাতাস খেতে চান। আর যদি আপনারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন যে অল্প বাতাসই আপনাদের হয়ে যাবে, গরমে থাকতে হবে না অ্যাটলিস্ট, তাহলে আপনারা এটা নিতে পারেন। এটার মাধ্যমে আপনারা হলো গিয়ে টিকটক করার জন্য রিং লাইটও পেয়ে যাচ্ছেন এবং তার পাশাপাশি বাতাসও পেয়ে যাচ্ছেন। তো গাইস, এই ছিল মূলত আজকে এই ফ্যান সম্পর্কে A to Z। আশা করি আপনারা আপনাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। তো গাইস, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এখন এই প্রোডাক্টটি কেমন, আপনাদের জন্য কি এটা ভালো হবে নাকি খারাপ হবে, এটা আপনারা হয়তো ভালো বুঝতে পারবেন। তো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কিনতে পারেন, না প্রয়োজন হলে আপনারা অন্য কোনো কিছু কিনতে পারেন। তো গাইস, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি প্রোডাক্টটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা কিনতে পারেন। যদি আপনাদের প্রয়োজন বোধ মনে হয় বা আপনাদের যদি মনে হয় যে অন্য কিছু আপনাদের প্রয়োজন, তাহলে আপনারা সেটাও কিনতে পারেন। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও রেগুলারলি পাওয়ার জন্য। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড পিস।